সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল শিমুল চ্যানেলটি এবং বেল আইকনটিকে বাজিয়ে দিন লেটেস্ট টেকনোলজি ভিডিওস সবার আগে দেখার জন্য। ফ্রেন্ডস, এখন পর্যন্ত আপনারা হয়তো অনেক ধরনের কিবোর্ড অ্যাপ ইউজ করেছেন, যাতে আপনারা হয়তো এই টিকটিক শব্দ শুনেছেন। কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি কিবোর্ড অ্যাপ্লিকেশন দেখাবো যার মাধ্যমে আপনারা আপনাদের কিবোর্ড অ্যাপে ভিন্ন ভিন্ন সাউন্ড ইফেক্ট সেট করতে পারবেন। সো যদি আপনি খুব বেশি টাইপ করে থাকেন বা চ্যাট করে থাকেন, তাহলে এই কিবোর্ড অ্যাপটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর সাথে সাথে আপনারা এখানে বিভিন্ন ধরনের থিম, ইমোজি ইত্যাদিকে পেয়ে যাবেন, যেগুলোকে ইউজ করতে আপনাদের খুবই ভালো লাগবে। সো আপনি যদি একজন কিবোর্ড লাভার হয়ে থাকেন, তাহলে একবার হলো আপনি এই কিবোর্ড অ্যাপটিকে ইউজ করে দেখতে পারেন, কারণ এখানে আপনারা কিবোর্ডের অনেক সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্ট শুনতে পারবেন। আর এই ধরনের সাউন্ড ইফেক্ট যদি কেউ শুনে, তাহলে সে 1 সেকেন্ডের জন্য হলেও চমকে উঠবে। সো আপনারা যদি চান আপনাদের ফোনে এই সুন্দর সুন্দর কিবোর্ডের সাউন্ড ইফেক্টগুলোকে ইউজ করতে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন টেকনিক্যাল শিমুল ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, তো এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপটিকে কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো ভিডিওর শেষে। সবার প্রথমে অ্যাপটিকে ওপেন করলে আপনাদের কাছে যে পারমিশনগুলো চাইবে, সেই পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দিবেন। তো পারমিশন দেওয়ার পর আপনারা এখান থেকে এই সুইচ টু গো কিবোর্ডে ক্লিক করে এখান থেকে এই গো কিবোর্ড অ্যাপটিকে সিলেক্ট করে নেবেন। দেন সিলেক্ট করার পর আপনারা এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। তো অ্যাপটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে সবার প্রথম অপশনটি হলো থিম। তো এই থিম অপশনে ক্লিক করলে আপনাদের সামনে প্রায় অনেক ধরনের থিম চলে আসবে, যেগুলোকে চাইলে আপনি আপনার ফোনের কিবোর্ড অ্যাপে ইউজ করতে পারবেন। তো এরপর এখানে আপনারা একটি ব্যাকগ্রাউন্ডের অপশন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি আপনার ফোনের কিবোর্ড অ্যাপে কালারফুল ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন, যেটা দেখতে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। আর যদি আপনি কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে আপনার ফটো বা আপনার গার্লফ্রেন্ডের ফটো অথবা অন্য কোনো ফটো সেট করতে চান, তাহলে আপনারা এখানে ক্লিক করে গ্যালারি থেকে যে ফটোটিকে সেট করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। তাহলে দেখবেন যে ফটোটি আপনার ফোনের কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। তো ঠিক একইভাবে আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টিকার, ইমোজি, ফন্ট ইত্যাদিকে সেট করতে পারবেন। তো এখন কথা বলা যাক যে কিভাবে আপনারা কিবোর্ডে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট অ্যাড করবেন। এর জন্য সিম্পলি আপনারা এখান থেকে এই সাউন্ড অপশনে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে আপনাদের সামনে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট চলে আসবে। তো এই সাউন্ড ইফেক্টগুলোকে ইউজ করার জন্য সিম্পলি এখান থেকে যে সাউন্ড ইফেক্টটি আপনাদের ভালো লাগবে সেটার উপর ট্যাপ করবেন, তাহলে সেই সাউন্ড ইফেক্টটি আপনার ফোনের কিবোর্ডে সেট হয়ে যাবে। এর সাথে সাথে আপনারা চাইলে এই কিবোর্ডের সাউন্ড ইফেক্টের ভলিউমটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। এর জন্য আপনারা রাইট সাইডে একটি সেটিংস অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা চাইলে এই কিবোর্ডের ভলিউমটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে আপনারা আপনাদের ফোনের কিবোর্ডে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট, স্টিকার, ইমোজি, ফন্ট ইত্যাদিকে সেট করতে পারবেন। ফ্রেন্ডস, তো এখন দেখাবো অ্যাপটিকে কিভাবে ডাউনলোড করবেন। তো অ্যাপটিকে ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে গো কিবোর্ড লিখে সার্চ দিলে আপনারা অ্যাপটিকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপটিকে ভালো লাগলে একবার ইউজ করে দেখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি টেকনিক্যাল শিমুল চ্যানেলটিকে প্রথমবার দেখে থাকেন, তাহলে ভিডিওর নিচে লাগা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটিকে বাজিয়ে দিন নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। আর আপনি যদি অলরেডি টেকনিক্যাল শিমুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।